আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডskingdom-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো যে বাজরিগার পাখি মিটিং করার কতদিন পরে ডিম পাড়ে। তো নতুন যারা আছেন তারা অনেকে জানেন না, তো আসলে তারা কমেন্টও করেন যে তাদের পাখি মিটিং করতেছে কিন্তু ডিম দিতেছে না। তো কতদিন পরে ডিম পাড়ে এই বিষয়টা আপনাদের জানলে সুবিধা হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, তাহলে আমাদের নতুন নতুন পাখির ভিডিওগুলি সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। ভিউয়ার্স, বাজরিগার পাখি সাধারণত বেসিক যে ধারণাটা আমরা জানি যে পাখি মিটিং করার 8 থেকে 12 দিন অথবা 15 দিনের ভিতরে ডিম পাড়ে। তো এখানে আপনার একটা জিনিস জানতে হবে যে বাজরিগার পাখি মিটিং করার পরে 8 থেকে 15 দিনের পরে ডিম পাড়ে। তো আপনি যদি দেখেন যে আপনার পাখি মিটিং করার 20 দিন পার হয়ে গেছে, মিটিং করার পরে 20 দিন হয়ে গেছে কিন্তু পাখি ডিম দিচ্ছে না, তো এই ক্ষেত্রে আপনার একটা জিনিস বলে রাখি যে বাজরিগার পাখি শুধু মিটিং করলে ডিম দিবে না, অবশ্যই সেই মিটিংটা সাকসেস মিটিং হতে হবে। অর্থাৎ সাকসেস মিটিং হতে গেলে মেল পাখির সিমেন যদি ফিমেল পাখির ভেন্টে যায় তাহলে কিন্তু আপনার এক্ষেত্রে আপনার পাখির ওইখান থেকে ডিমটা উর্বর হবে, ডিম পারবে। তো এই জন্য আপনার পাখি যদি সাকসেস মিটিং না হয় সেক্ষেত্রে পাখি যতবারই মিটিং করুক, যদি সাকসেস মিটিং না হয় তাহলে পাখি কিন্তু ডিম পারবে না, ডিম দিবে না। আর অনেক সময় কিন্তু সাকসেস মিটিং না হলেও বা দুইটা ফিমেল কিন্তু এক কাছা থাকলেও কিন্তু ডিম পারে, তো সেই ডিম থেকে বাচ্চা ফুটে না। তো এই জন্য আপনারা হতাশ হবেন না। আপনার পাখি যদি দেখেন যে মিটিং করার 15-20 দিন হয়ে গেছে বা 25 দিন হয়ে গেছে ডিম দিচ্ছে না, তাহলে আপনারা আরেকটু ধৈর্য ধরেন এবং পাখিকে আপনি ওই সময় ইসেল খাওয়াতে পারেন, তারপর জিসবেট, ক্যালপ্লেক্স এগুলো দিতে পারেন। তো ইসেল দিলে আপনার হবে কি যে পাখির ব্রিডিং মুডটা আরও বেশি হয় এবং ইসেল পাখির ডিম জমাট বাড়তে সাহায্য করে, ডিম বৃদ্ধিতে সাহায্য করে। তো আপনারা এই ক্ষেত্রে ইসেলটা দিতে পারেন। আর যারা একজোড়া পাখি আছে অনেকে আবার ইসেল কিনতে পারেন না, তারা ক্যাপটা কিনতে পারেন। ক্যাপ 408টা কিনে আপনারা 200-250 গ্রাম চিনার সাথে এইটা মিক্স করে দিতে পারেন ভালো করে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আসলে পাখি মিটিং করলেই যে একমাত্র 10-12 দিনের ভিতরে ডিম দেবে তা না। সাকসেস মিটিং হওয়ার 8 থেকে 12 দিন অথবা 15 দিনের ভিতরে পাখি ডিম দেয়। তো আপনাদেরকে এই বিষয়ে ধারণা দিয়ে দিলাম, অনেকের মনে কনফিউশন থাকে, তো আপনাদের জানা হলো। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।